হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে অনেকগুলো নতুন নতুন খুব সুন্দর কালারের কিছু টয়েস আমরা পেয়ে গেছি। এই টয়েসগুলোকে আমরা এখন আমাদের এই সুন্দর পরিবেশে আমরা ঘাসের ভিতরে হাইড করে দেব। ফ্রেন্ডস, প্রথমে আমরা হাতে নিয়ে নিচ্ছি সুন্দর একটি গাড়ি অ্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ একটি বিমান। ফ্রেন্ডস, এখন আমরা এটিকে ঘাসের ভিতরে হাইড করে দেব। ওয়াও ফ্রেন্ডস, আমরা বিমানটা এবং গাড়িটাকে হাইড করে নিলাম। এখন আমরা হাতে নিচ্ছি অসাধারণ একটি সিটি বাস, খুবই সুন্দর, অসাধারণ, তিনটা কালার দ্বারা সম্পূর্ণ একটি সিটি বাস। এই সিটি বাসটাকে এখন আমরা হাইড করে দেব। ফ্রেন্ডস, এখন আমরা একটু সামনে আগাবো। সামনে আগায়ে আমরা আর একটা বেকু গাড়ি, ব্র্যান্ড নিউ হলুদ কালারের, খুব সুন্দর, চারটা চাকা দ্বারা সম্পূর্ণ একটি বেকু গাড়ি। এই বেকু গাড়িটাকে আমরা এখন হাইড করে দেব। এখন আমরা সামনে একটু আগাবো। সামনে আগায়ে আমাদের আর একটা টয়েস আমরা এখন এটাকে হাইড করে দেব। ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর, অসাধারণ কালার দ্বারা সম্পূর্ণ, তিনটা কালার দ্বারা সম্পূর্ণ একটি রেসিং মোটর সাইকেল, অসাধারণ দেখতে। ফ্রেন্ডস, এটাকে এখন আমরা হাইড করে দিব। ফ্রেন্ডস, আমরা আমাদের ফেভারিট মোটরসাইকেলটাকে হাইড করে নিলাম। এখন আমরা হাত দেব আর একটা টয়েসে, অসাধারণ দেখতে একটা টয়েস। ফ্রেন্ড, এই টয়েসটাকে এখন আমরা হাইড করে দেব ঘাসের মধ্যে। ফ্রেন্ডস, আমাদের পছন্দের একটি টয়কে আমরা হাইড করে নিলাম। এখন আমরা হাতে নিচ্ছি আমাদের আর একটা খুব সুন্দর একটি বুলডোজার। ফ্রেন্ডস, রেড কালার দ্বারা সম্পূর্ণ, দুইটা কালার আছে বুলডোজারের, অসাধারণ, একদম নিউ। এটাকে আমরা এখন হাইড করে নেব। ফ্রেন্ডস, আমরা বুলডোজারটাকে হাইড করে ফেললাম। এখন আমরা হাতে নেব আমাদের আর একটা খুব সুন্দর গাড়ি, পুলিশ কার। ফ্রেন্ডস, এই যে একটি পুলিশ কার তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দেখতে। এটাকেও আমরা এখন হাইড করে ফেলবো। ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্তই ছিল। আমাদের সব করা টয় অ্যান্ড ভেহিকলস আমরা হাইড করে নিলাম। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।